প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে ওয়েলকাম। আবারও চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখা যাক আজকের রেসিপিটা কি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করবেন। এখানে 1 লিটার গরুর দুধ নিয়েছি। প্যাকেটের দুধটা নিয়েছি আমি। সম্পূর্ণ দুধটা দিয়ে দিলাম। 100 গ্রাম সাবুদানা দিয়ে দিলাম। 4টা এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। 2 টুকরা দারচিনি দিয়ে দিলাম। এখন নাড়া দিতে হবে ঘন ঘন, যাতে নিচে সাবুটা লেগে না যায়। এবং ঘন হয়ে আসলে সাবুটা যখন সম্পূর্ণ ফুটে যাবে তখন দিয়ে দিব চিনি। 1 কাপ চিনি নিয়েছি। 3 ভাগের 2 ভাগ চিনি দিয়ে দিলাম, 1 ভাগ রেখে দিলাম। টেস্ট করে দেখেছি পারফেক্ট হয়েছে, বাকি চিনিটা আর আমার লাগেনি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী, স্বাদ অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। 1/2 চা চামচ লবণ দিয়ে দিলাম। এ পর্যায়ে আসার পরে 5-6টা কাঠবাদাম 4 ভাগ করে নিয়েছি, দিয়ে দিলাম। রান্না কিন্তু হয়ে গেছে, চুলাটা অফ করে দিয়েছি। দিয়ে দিলাম 8-10টা কিশমিশ দিয়ে রান্না করা যাবে না। কিছুটা ঠান্ডা করে একটা সার্ভিং ডিশে নামিয়ে নিব। এবং তার আগে অবশ্যই এলাচ এবং দারচিনিটা তুলে ফেলে দিতে হবে। এবং ঠান্ডা করে ফ্রুটসগুলা অ্যাড করতে হবে। কী ফ্রুটস নিয়েছি? বেদেনা, আঙ্গুর, ড্রাগন ফলটা কিউব করে কেটে নিয়েছি। কমলা কিউব করে কেটে নিয়েছি। পেয়ারা কিউব করে কেটে নিয়েছি। কাজু বাদাম, কাঠবাদাম 2 ভাগ করে নিয়েছি। কিশমিশ নিয়েছি। আর পেয়ারার বিচি সহজে সাদা নরম অংশটা ওটা কিন্তু ফেলে দিয়েছি, আমি শক্ত সবুজ অংশটা নিয়েছি। এখন একে একে সব ফ্রুটসগুলা দিয়ে দিব। এবং ফ্রুটসগুলো এমনভাবে দিতে হবে যে সব কালার সুন্দরভাবে দেখা যায় এবং একটা কালারফুল ডেজার্ট হয়। দেখেন সবগুলা দিয়ে দিলাম একে একে। তৈরি হয়ে গেল আমার ফ্রুট ডেজার্ট। দেখেন কি চমৎকার হয়েছে দেখতে। এটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ফ্রুটসটা ব্যবহার করতে পারবেন। আর সার্ভিং যখন করবেন পরিবেশন, তখন সাইড থেকে তুলে পরিবেশন করতে হবে। তাহলে আপনার পায়েসটাও যাবে এবং ফ্রুটসটাও যাবে, খেতেও সুন্দর হবে এবং দেখতেও কিন্তু চমৎকার হবে। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।